এই হাঁড়িটা হলো আমার রাগিনীর, খুলে ফেলেছি, কিন্তু ওর মনটা অনেক খারাপ এবং ওর খাঁচাটাও চেঞ্জ করে ফেলেছি। ও ছিল আগে এখানে, এখান থেকে উপরে রেখেছে একটা সিঙ্গেল খাঁচা, কিন্তু এই বাসা বা হাঁড়ির মায়া ও ভুলতে পারছে না। ও চাচ্ছে আবার ডিম বাচ্চা করার জন্য, কিন্তু আমি চাচ্ছি ও রেস্টে যাক। এখন ওকে জোড়া দিলেই ও ডিম বাচ্চা করবে, কিন্তু আমি ডিম বাচ্চা করাতে চাচ্ছি না। ওর রেস্ট প্রয়োজন, 3বার যেহেতু টানা ডিম বাচ্চা করেছে।